হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে এত হাসি হাসি করে ব্লগ শুরু করলাম কারণ আজকে শুভ নবমী। তো তোমাদের সকলকে জানাই শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা। শুভ শারদিয়া, তোমরা খুব খুব আনন্দ করে এই নবমীর দিনটা কাটাও। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সকাল দিয়ে ব্লগটা কন্টিনিউ করা হয়নি কারণ সবাই ছিল, সবাই মিলে প্রচুর সারাদিনটা প্রচুর আনন্দ করেছি। এবার সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে বেরোবে এখন, তাই জন্য ব্লগটা শুরু করলাম। সন্ধ্যাবেলা কিচ্ছু তোলা হয়নি, না খাওয়া দাওয়া, না কি করছি সবার সাথে গল্প আড্ডা মজা, কিচ্ছু তোলা হয়নি। তো এবার সন্ধ্যা থেকে যা যা করছি, যা ঠাকুর দেখছি, যা যা করছি তোমাদের কন্টিনিউ করে দেখানোর চেষ্টা করব। কারণ আমি হয়তো এরমভাবে কথা বলে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। এখন আমি ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে ইন্ট্রোটা শ্যুট করছি কারণ প্রচুর চারিদিকে বুঝতেই পারছো পুজো, মাইক চলবেই, এটা আটকাতে পারবো না। তাই জন্য হয়তো আমি কথা বলতে পারবো না ওখানে গিয়ে। তোমাদের মন্দিরের ভিউ, তারপর কোথায় কোথায় আরও ঠাকুর দেখতে যাচ্ছে, আমাদের ক্লাবের যে ঠাকুর, সব তোমাদের ভিউ আর বসে বসে কী করছি সব দেখানোর চেষ্টা করবো, যতটা পারবো দেখাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করা দেখতে থাকো। One eternity later. আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি, তো তোমরা দেখো। রাস্তা অন্ধকার, আমি ভিডিও করতে পারছি না, তোমাদের একেবারে প্যান্ডেলে গিয়ে দেখাচ্ছি। তো গাইস, এগুলো আমাদের পাড়ার কিছু চন্দননগরের লাইটগুলো দেখতেই পাচ্ছ তোমরা। এখানে সব লাইটগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে রাস্তায় বেশ প্রচুর ভিড়, বাইক টাইক চলছে। এখানে কোনো একটা জলপরি টাইপসের কিছু আছে। এটা আমাদের মায়াশ্রম বলে একটি ক্লাবের মন্দিরের ঠাকুর, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে। এবং মন্দিরের মধ্যে প্রবেশ করা যাচ্ছে না কারণ বুঝতেই পারছো করোনা চলছে। তো দেখতেই পাচ্ছ বাইরে থেকে ঠাকুরটা দেখছি, খুব সুন্দর লাগছে, ঠাকুরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। এবং এইভাবে আমরা ঘুরছি চারিদিকে। তো গাইস, আমাদের এখানে যে ভাঙড়ের যে রাস্তায় সেই মন্দিরের প্যান্ডেলে যাওয়ার আগে এরকম করে সুন্দর করে লাইটিং করেছে। এবার মন্দিরের মধ্যে ঢুকছি। তো গাইস, এটা আমাদের আরেকটি ভাঙড়ের ক্লাবের ঠাকুর। এটা ক্লাবটার নাম হচ্ছে জাগ্রত সংঘ ক্লাব। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছে ঠাকুরটা, প্যান্ডেলটা সুন্দর করে সাজিয়েছে। তো তোমরা এনজয় করতে থাকো। তো গাইস, এটা আমাদের ভাঙড়ে আরও একটি ক্লাবের ঠাকুর। তো দেখতে থাকো আর তোমরা এনজয় করতে থাকো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর করে লাইটিং করেছে, বেশ সুন্দর করে প্যান্ডেলটাকে কাজ করেছে, সুন্দর করে সাজিয়েছে। তো গাইস, এটা আমাদের বাড়ির সামনে যে ফোয়ারাটা দিয়েছিল সেই ফোয়ারাটার ছবি, কি সুন্দর লাইটিং করে চেঞ্জ হয়, দেখতেই পাচ্ছ। এতদিন তোমাদের এই ফোয়ারাটার ছবি দেখানো হয়নি, খুব সুন্দর ফোয়ারাটা করেছে। তো গাইস, তোমরা দেখলে আজকে সারাদিন আমরা কি কি করলাম, কি কি আনন্দ করলাম। হয়তো আমি বেশি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, বেশি ভিডিও দেখাতে পারিনি, বুঝতেই পারছো পুজোর সময় সবাই মিলে আনন্দ করবো না, ভিডিও কন্টিনিউ করো। তবুও যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এখন অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, এখন 11:30 বাজে, 11:30 বাজে দেখতেই পাচ্ছ। তো আমি এখন চলে এসেছি, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল, এখন তাড়াতাড়ি চলে এসেছি। বাড়িতে সবাই খাচ্ছে, আজকে খিচুড়ি ভোগ দিয়েছে, তোমাদের হয়তো দেখানো হয়নি, খিচুড়ি ভোগ খেয়েছি অল্প। তো সব দেখা হয়ে গিয়েছে, ঠাকুর ফাকুর দেখলাম। তোমাদের আজকে যে কটা ঠাকুর দেখেছি আমাদের ভাঙড়ে সেগুলো দেখালাম, আজকে যে কটা ঠাকুর দেখেছি। তো তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগে। The next day. হ্যালো গাইস,
আজকে আর ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল বলবো না, কারণ আমি ভাবছি যে নবমী আর দশমীর ব্লগ একসাথে দেবো। কারণ কি ভিডিও করছে আমি নিজেও বুঝতে পারছি না, হয়তো ছোট হয়ে যাবে ভিডিওটা, কারণ সারাদিন ধরে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তাই জন্য ভাবছি যে দুদিনের ভিডিও একদিনে দেবো, একটা ভিডিওতে দেবো, কারণ তোমাদের দেখতেও ভালো লাগবে তাতে। তাই জন্য আর ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল বললাম না, তাই একসাথে দেবো। আজকে দশমী, তো তোমাদের সবাইকে বিজয়া দশমীর ভালোবাসা, প্রণাম, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে প্রচুর ভালোবাসা রইলো। তো আজকে দশমী, আজকে খুব এনজয় হবে। আজকে আমি খুব হড়বড় করে বলছি, আজকে আমাদের এখানে বিজয়া হবে না। সব থেকে বড় খবর, সব থেকে মজার খবর, আজকে বিজয়া দশমী, কিন্তু আমাদের এখানে বিজয়া হবে না। কি একাদশী পড়ে আছে কিনা আমি, সামথিং কিছু একটা হবে, আমি জানি না, হয়তো এমনিও হতে পারে বিজয়া হচ্ছে না। তো বিজয়া হবে না আজকে, আমাদের রবিবার বিজয়া হবে, রবিবার, মানে কথা আটকে যাচ্ছে, রবিবারটাকে রবিবার হয়ে যাচ্ছে, রবিবার বিজয় হবে আমাদের এখানে। তো প্রচুর গান চলছে, আমি হয়তো বাইরে গিয়ে কথা বলতে পারবো না, ওই জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না ভালো করে। ওই যা ভিউ গিয়ে যা করছি সব সেগুলো দেখানোর চেষ্টা করছি, কিন্তু বাইরে গিয়ে কথা বলতে পারছি না আমি। তো আজকে যা যা করবো, এই দশমীর দিনে যা যা করবো সব তোমাদের দেখাবো। এমনি কিছু প্ল্যান নেই কোথাও ঘুরতে যাওয়ার, হয়তো এখানেই মণ্ডপে থাকবো, আমরা সবাই মিলে গল্প করবো, প্রচুর আনন্দ হয় সবাই মিলে গল্প করতে, সেটাই করব। তোমরা দেখতে থাকো, আর যদি কোথাও যাই সেটা তোমাদের দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো গাইস, আমরা এখন প্যান্ডেলে চলে এসেছি, সবাই মিলে মজা করছি, সব দিদিরা, জাইবুরা, দাদা, বৌদি সবাই আছে, মোমো দেখছে, আইসক্রিম খাচ্ছে, আর আমি এখানে ভিডিও করছি, কারণ কোনো ভয়েস দিতে পারছি না, দেখতেই হচ্ছে প্রচুর জোরে মাইক চলছে, মোমো দেখছি। আর দেখো গাইস, তোমরা সবাই আর একজন রাক্ষসের মতো কেমন করে খাচ্ছে একা একা, আমাদের কাউকে না দিয়ে একা একা খেয়ে নিচ্ছে আইসক্রিম। তো গাইস, তোমাদের এক্ষুনি হঠাৎ করে সব ঠিক ছিল, এক্ষুনি প্রচুর জোরে ঝড় আসলে, দেখতেই পাচ্ছ, ধুলো উঠছিল, প্রচুর জোর ঝড় আসছে। তো বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচুর জোর ঝড় উঠে, তোমরা হয়তো বুঝতে পারছো না, হাওয়া দিচ্ছে। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। তো দশমীর দিনটা তো বৃষ্টি হয়ে গেল। 2 hours later. তো গাইজ, আমি আমার রাতের ডিনার নিয়ে চলে এসেছি, আজকে দশমীর দিন রাতের ডিনার। তো তোমরা ভাববে গেঞ্জি ওপরে এখানে শ্যুটটা করছি, কারণ আমি এন্ডিংটা আগে করে নিয়েছিলাম, তারপর কারণ একটু রেডি সেডি হয়ে এন্ডিংটা করতে হয় না, তাই জন্য এন্ডিংটা আগে করে নিয়েছি। আর এখানে আমাদের ঠাকুরের ভোগ নিয়ে এসেছি, এখানে পোলাও আর আলুর দম ঠাকুরের ভোগ, এটা যেটা ঠাকুরকে মানে নিবেদন করা হয় সেই ভোগটা, সেই আসল ভোগটা নিয়ে এসেছি। আর এমনি আমাদের এখানে দশমীর দিন পোলাও আর আলুর দম বিতরণও করা হচ্ছিল, আর এটা যেটা ঠাকুরকে যে নিবেদন করা যে ভোগটা, সেই ভোগটা আমি নিয়ে চলে এসেছি খাবো বলে। তো এটা আজকে আমি ডিনার করবো, আর কিছু খাই কিনা আমি জানি না। তো এই ডিনারটা কারণ ঠাকুরের ভোগ খাচ্ছি বলে এটা দেখালাম তোমাদের। আর এরপর আমি খেয়ে দিয়ে তোমাদের বাই বাই করে দেবো আজকে দশমীর মতো, তারপর আবার কালকে থেকে আবার ব্লগ শুট করবো। তো গাইস, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে? আই হোপ তোমরা এই ভিডিওটাকে প্রচুর ভালোবাসা দেবে, প্রচুর মজা পেয়েছো। তোমরা দুদিনের ভিডিও আমি একদিনে দিচ্ছি, কারণ নবমী ও দশমী মিলিয়ে দশমীর দিন বেশি করে ভিডিও করার টাইম পাইনি, বেশি জায়গায় যাইনি। তো তোমাদের যা যা এনজয় করেছি সব দেখানোর চেষ্টা করেছি। হয়তো সকাল দিয়ে আমি নবমীর দিনও কন্টিনিউ করতে পারিনি, তোমাদের বলেছি, আর দশমীর দিনও কন্টিনিউ করতে সকাল দিয়ে পারিনি, তাই জন্য সন্ধ্যা দিয়ে কন্টিনিউ করে তোমাদের দেখিয়েছি। তো আই হোপ তোমরা ভিডিওটা খুব এনজয় করেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে, ভিডিওটিতে ভালো কমেন্টে ভরিয়ে দাও তোমাদের ভালোবাসা, আমাদের খুব কামনা করি। তোমাদের ভালোবাসা না থাকলে আমরা ভিডিও বানাবো কি জন্যে? তোমরা ভালোবাসা দেবে, তারপর না আমরা ভিডিও বানাবো। তো তোমরা বেশি করে কমেন্ট করো, সুন্দর বেশি করে লাইক দাও, আর আমাদের চ্যানেলটা ভালো করে শেয়ার করো। তোমরা শেয়ার করলেই না আমরা আরও বড় হতে পারবো। তো তোমরা চ্যানেলটাকে শেয়ার করো, চ্যানেলটা আরও বড় করো, আরও আমাদের ফ্যামিলির মেম্বার যাতে বাড়ে। তো আর আমাদের চ্যানেলটিকে তোমরা নিজেরাও সাবস্ক্রাইব করে দিও। তো বাই গাইস, আজকের মতো গুড নাইট। তো আমাদের বিজয়া তো রবিবার, আজকে তো বিজয়া হবে না, রবিবার। তো
তো আজকে বিজয় হবে না, এই জন্যে খুব মজা। তাই জন্যে তোমাদের কালকে ভ্লগও দেবো, তারপর একেবারে বিজয়া দশমী, মানে বিজয়ার দিনই ওটা দশমী না হলে বিজয়া দশমী বলবো। আজকে তো বিজয়া দশমী না, আজকে শুধু দশমী আমাদের এখানের জন্য। তো সেই দিনের ভ্লগটা আশা করছি খুব মজা হবে। কালকের ভ্লগে সবাই আছে, সবার সাথে খুব মজা করবো আশা করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট, বাই।